তাকান। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাজু ভাই আসছে কোথা থেকে ভাই? নোয়াখালী থেকে রাজু ভাই আসছে। এই যে রাজু ভাই নিয়ে আমার কবুতরে আজকে নিজের হাতে খাওয়াবে। আলহামদুলিল্লাহ, আগে একটু কবুতর দেখাই নেই ভাই। খাবারটা হাতে রাখেন ভাই। আপনি কেন আসছেন ভাই? এই কবুতর নেওয়ার জন্য আসছে। অবশ্য ভাই 3টা কবুতর নিবে। আমি কবুতরটা খাওয়ার আজকে নিজের হাতে দিবে উনি। আসলে ভাই অনেক দিন ধরে, কতদিন ধরে দেখেন আমার ভিডিও? আপনার ভিডিও আমি শুরু লগ্ন থেকে ইনশাআল্লাহ দেখি। রাজু ভাই খাবার দিবে। এই যে এটা খুললা, এই যে দেন ভাই, এখানে দেন বা ডিউটি দেন। হ্যাঁ, ওকে। আর খাবে, আর এইটাই একদম মিলেই দেন। হ্যাঁ হ্যাঁ দেন। হ্যাঁ, যে ভাই খাবার দিল ইনশাল্লাহ। এখন ওরা খাবে কবুতর। খাও খাও খাইতেছে। খাবে, ভাই খাবার দিল। বাইরে সারা হয়েছে তো এই জন্য পানি পুনি খায় নাই। এখন আমাদের টাইম শট 2 বাটি টাইম। খাবার খেয়ে ফেলবো, আমাদের যেহেতু টাইম শট। নেন ভিডিও তোলেন, আমি বাকি কাজ করে। হ্যাঁ, খুব সুন্দর দেখা যাচ্ছে। শুক্রান। না না, এখানে অফ করা যায়। এই যে